ওয়েলকাম টু ফাতেমাস কুকিং অ্যান্ড টেস্টিং চ্যানেল। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঝরঝরে ভুনা খিচুড়ি তৈরির রেসিপিটি। ভুনা খিচুড়ি তৈরি করার জন্য আমি আজকে নিয়ে নিব আমার মেজারমেন্ট কাপের 2 কাপ চাল এবং 1 কাপ মিক্সড ডাল। এই মিক্সড ডালের মধ্যে আমি ইউজ করব 2 ধরনের ডাল, একটা হচ্ছে মুগ ডাল আর একটা হচ্ছে মসুর ডাল। আমার এই মিশ্রণটিকে আমি 20 মিনিটস পানিতে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আর এই খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিব আমার প্রয়োজনীয় মশলাগুলো। প্রথমে আমি তেল গরম দিব। এবার তেলের মধ্যে তেজপাতা, এলাচ, লং এবং দারচিনি দিয়ে দিব। এগুলো একটু ফ্রাই হলে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ। এবার আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ফ্রাই করব। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে দিয়ে দিব আমি 1 টেবিল স্পুন গার্লিক পেস্ট এবং 1 টেবিল স্পুন জিঞ্জার পেস্ট। এবার এই মশলাটাকে আমি একটু ফ্রাই করে নেব। মশলাটা 1-2 মিনিটস ফ্রাই করার পরে আমি এখানে দিয়ে দিব আমার ধুয়ে নেওয়া চাল এবং ডালের মিশ্রণটি। আমি এখন দিয়ে দিব আমার সেই চাল এবং ডালের মিশ্রণটি। এটা আমি 20 মিনিটস ভিজিয়ে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটাকে 5 মিনিট ধরে ফ্রাই করব। এই সময় আমার হিটটা থাকবে মিডিয়াম হিট। পাঁচ মিনিট ফ্রাই করার পরে আমি এর সাথে দিয়ে দিব 1/2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1/2 টেবিল স্পুন মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার আমি হলুদ, মরিচ এবং লবণটিকে ভালোভাবে চালের সাথে মিক্স করব এবং আরো 5 মিনিট আমার এই চাল ডালের মিশ্রণটিকে ফ্রাই করব। টোটাল 10 মিনিটে আমার চাল ডালগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে এবং একদম ঝরঝর হয়ে গেছে। এবার আমি এর সাথে অ্যাড করব গরম পানি। আমি এখানে চাল এবং ডাল নিয়েছি 3 কাপ, তার মানে আমি এখানে গরম পানি দিব 6 কাপ, ডাবল। দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ। দিয়ে দিব 1/2 টেবিল স্পুন জিরা গুঁড়া এবং 1/2 টেবিল স্পুন গরম মশলা গুঁড়া। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি মিডিয়াম হিটে 20 মিনিটস রান্না করব। মিনিটস পর আমার খিচুড়ি অলমোস্ট ডান। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। এই সময় যদি আপনার কাছে মনে হয় যে আপনার খিচুড়ি হয়নি, সাধারণত চালের কারণে এরকম হতে পারে, তাহলে আপনি গরম পানি অ্যাড করতে পারেন। এখন আমি অ্যাড করে দিব 1 টেবিল স্পুন ঘি। যেহেতু আমার খিচুড়িটি হয়ে গেছে তাই আমি ঘি অ্যাড করে দিলাম এবং আরো 5 মিনিট লো হিটে ঢেকে রান্না করব। আরো 5 মিনিট পর ভিউয়ার্স আমার খিচুড়ি রেডি।
আমি গার্নিশের জন্য একটু ধনেপাতা ইউজ করেছি, আপনারা নাও করতে পারেন। এবার আমি আমার পছন্দ মতো প্লেটে সার্ভ করব। আপনার এটা যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। আমি মুরগি কষা দিয়ে সার্ভ করেছি। ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ এভরিওয়ান।